গল্পের নাম টুনটুনি পাখি ও রাজপুত্র ফায়াদের বন্ধুত্ব। সবুজে ঘেরা রাজ্য, অনেক দূরে সবুজে ঘেরা এক রাজ্যে জন্ম নিয়েছিল এক রাজপুত্র। নাম তার ফায়াদ। রাজ্য জুড়ে ছিল পাখির ডাক, নরম বাতাস আর সোনালি প্রাসাদ। রাজপ্রাসাদে রাজপুত্র ফায়াদের জন্ম। রাজপ্রাসাদের শিশুকক্ষে ছিল সোনার খাট, হীরার খেলনা আর নরম কুশনে ঘেরা এক রাজকীয় পরিবেশ। সেখানেই জন্ম নেয় ছোট্ট ফায়াদ। সবুজ টেডি ওয়ানসিসে মোড়া, গলায় কালো সুতোয় ছোট্ট লকেট। নিঃসঙ্গতা শিশু ফায়াদ অনেক কিছু পেয়েও খুঁজে পায়নি একজন বন্ধু। রাজ্য জুড়ে হাসি, আলো আর সুর, তবু তার চোখে এক চুপচাপ খোঁজ। একদিন সে রাজবাদানে ঘাসে বসে আকাশের দিকে তাকিয়েছিল, চোখে বিস্ময় আর একটুখানি দুঃখ। টুনটুনি পাখির আগমন, চোখ থেকে উড়ে এলো একটি ছোট্ট টুনটুনি পাখি। সে এসে ফায়াদের আঙুলে বসল। শিশুটি প্রথমবারের মতো খুশিতে চমকে উঠল। পাখিটি বলল, তুমি কি আমার সঙ্গে গল্প করতে চাও রাজপুত্র? প্রথম কথোপকথন ফায়াদ কিছু না বলে তাকিয়ে থাকে। পাখিটি হাসে, বলে, তোমার চোখেই তো উত্তর পেলাম। সেই মুহূর্তে জন্ম নেয় এক নীরব কিন্তু গভীর বন্ধুত্ব। বন্ধুত্ব জমে ওঠা প্রতিদিন সকালে টুনটুনি এসে বসে ফায়াদের আঙুলে। ওরা ঘাসে গড়াগড়ি দেয়। টুনটুনি গান গায় আর ফায়াদ হাততালি দেয়। রাজবাগান পরিণত হয় এক নিখাদ আনন্দের জগতে। রাজা রানীর নজরে সোনার বারান্দা থেকে রাজা ও রানী দেখছেন তাদের ছোট্ট ফায়াদ বাগানে খেলছে আর পাশে টুনটুনি। রাজা পরেছেন লাল ভেলভেট শেরওয়ানি ও মুকুট, রানী ক্রিম সিল্ক শাড়ি ও মুক্তা গয়নায় মোড়া। দুজনের চোখে জল ও গর্ব। সেই টুনটুনি আমাদের ছেলের প্রাণের সঙ্গী, বলেন রানী। টুনটুনির বিদায়বাণী। একদিন টুনটুনি বলে, ফায়াদ, তুমি একদিন বড় হয়ে রাজা হবে, কিন্তু আমার কথা ভুলে যেও না। প্রকৃতি আর বন্ধুত্বই জীবনের সবচেয়ে বড় ধন। ফায়াদ এখনো কিছু বলতে পারে না, শুধু হাত বাড়িয়ে দেয় তাকে জড়িয়ে ধরার জন্য। এক শুদ্ধ ভালোবাসার গল্প। সূর্যাস্তের আলোয় ফায়াদ আর টুনটুনি একসঙ্গে বসে আছে, পাখিটি তার আঙুলে। আকাশ থেকে ঝরে পড়ছে ফুলের পাপড়ি। পেছনে জ্বলছে সোনালি প্রাসাদ। এই বন্ধুত্বে নেই ভাষার বাধা, নেই বয়সের সীমা। এটি এক রাজপুত্র আর পাখির শুদ্ধ ভালোবাসার গল্প।